আচ্ছা, আয়নার সামনে দাঁড়িয়ে কখনো নিজের চোখের দিকে তাকিয়েছ? সেই চোখ দুটো কি তোমার ঠোঁটের কোণের ওই সাজানো হাসিটার সাথে তাল মেলাতে পারে? নাকি উজ্জ্বল আলোর নিচে দাঁড়িয়েও তুমি অনুভব করো এক গভীর অন্ধকার? আজ আমি তোমার সেই গল্পটা বলবো যা তুমি কাউকে বলতে পারোনি। আজ আমি তোমার সেই কান্নার শব্দ শোনাবো যা তোমার হাসির নিচে চাপা পড়ে গুমড়ে মরছে। শেষ পর্যন্ত থাকো, কারণ আজ হয়তো তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করবে, অথবা হয়তো ভেঙে চুরমার হয়ে যাবে। তুমি তো খুব সুন্দর হাসতে পারো, তাই না? এতটাই নিপুণ সে হাসির কারুকাজ যে কেউ টেরই পায় না তোমার বুকের বাম পাশে একটা আস্ত মরুভূমি ধুধু করছে। সবাই তোমাকে দেখে বলে মানুষটা খুব হাসি খুশি, অথচ তারা জানে না ওই হাসি খুশি মুখোশটা পড়তে তোমার প্রতিদিন কতটুকু শক্তি খরচ হয়। তুমি ভিড়ের মাঝে সবচেয়ে বেশি শব্দ করে হাসো, যাতে তোমার দীর্ঘশ্বাসের শব্দটা কারো কানে না পৌঁছায়। তুমি গল্প করো, আড্ডা জমিয়ে তোলো, কিন্তু ঠিক যখন বাড়ি ফেরো অন্ধকার ঘরে দরজাটা বন্ধ করার পর তোমার সেই তাসের ঘর হুড়মুড় করে ভেঙে পড়ে। তখন আর কোনো দর্শক থাকে না, থাকে শুধু এক বুক শূন্যতা। মাঝে মাঝে তোমার ইচ্ছে করে না চিৎকার করে কাউকে বলতে আমি ভালো নেই, আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু পরক্ষণেই তোমার মনে হয় কেই বা বুঝবে তোমার কষ্ট। মানুষ তো শুধু সাজানো বাগান দেখে, কেউ তো আর উপড়ানো শিকড়ের খবর রাখে না। তাই তুমি আবার মুখ টিপে হাসো, নিজেকে সান্ত্বনা দাও এই বলে যে কিছু কষ্টই একলাই সয়ে নিতে হয়। তোমার হাসির আড়ালে কতগুলো নির্ঘুম রাত চাপা পড়ে আছে তার হিসাব কি রেখেছো কখনো? কতগুলো না বলা কথা গলার কাছে এসে পাথর হয়ে জমে আছে সেটা কি তুমি জানো? তুমি হাসো কারণ তুমি জানো চোখের জল মুছে দেওয়ার চেয়ে হাসির কারণ জিজ্ঞেস করার লোক এই পৃথিবীতে অনেক বেশি। সেই হাসির নিচে তুমি আসলে একটা বিশাল সমুদ্রের নীল বিষ পুষে রাখো। সবাই যখন বলে তোমার মতো সুখী মানুষ আর হয় না, তখন তোমার ভেতরে একটা অট্ট হাসি ফেটে ওঠে। সে হাসিটা বিদ্রূপের, সেই হাসিটা তোমার নিজের ভাগ্যের প্রতি এক করুণ পরিহাস। তুমি আয়নার সামনে দাঁড়াও, তোমার চোখের নিচে কালচে দাগগুলো তোমার ক্লান্তির সাক্ষী দেয়। তুমি মেকআপ দিয়ে ওগুলো ঢাকো, পাউডার দিয়ে ফ্যাকাশে ঠোঁট রাঙিয়ে তোলো, কিন্তু ওই যে একজোড়া চোখ, ওগুলো মিথ্যে বলতে জানে না। তোমার চোখের মণিতে তাকালে বোঝা যায় ওখানের জল শুকিয়ে এখন মরুভূমির মতো খাঁ খাঁ করছে। শূন্যতা যখন হাড়ের ভেতর পর্যন্ত পৌঁছে যায় তখন আর কান্না আসে না, তখন শুধু এক ধরনের অবশ অনুভূতি হয়। মাঝে মাঝে তোমার এমন হয় না কোনো কারণ ছাড়াই বুকটা হু হু করে ওঠে? সবাই ভাবছে তুমি ঘুমিয়ে আছো, অথচ তুমি অন্ধকারে সিলিংয়ের দিকে তাকিয়ে নিজের নিঃশ্বাসের শব্দ গুনছ। একটা দীর্ঘশ্বাস ছাড়লে মনে হয় বুকটা হালকা হবে, কিন্তু উল্টো মনে হয় আরও এক পাথর চেপে বসলো বুকের ওপর। তুমি হাসো কারণ তুমি ক্লান্ত, কান্না করতে করতে তুমি এতটাই ক্লান্ত যে এখন হাসাটা তোমার কাছে শুধুমাত্র একটা মেকানিজম, একটা আড়াল। তুমি তো সেই মানুষ যে অন্যের দুঃখে সবার আগে হাত বাড়িয়ে দাও, হ্যাঁ, যে নিজের সবটুকু দিয়ে অন্যকে হাসাতে চাও। কেন জানো? কারণ তুমি জানো ভেতরে মরে যাওয়ার যন্ত্রণাটা কেমন হয়। তুমি চাও না অন্য কেউ তোমার মতো এই বিভৎস শূন্যতার মুখোমুখি হোক, তাই তুমি নিজেকে বিলিয়ে দাও। আর নিজের ভেতরটা ফাঁকা হতে হতে একসময় শুধু একটা কঙ্কাল হয়ে পড়ে থাকে। তোমার কি মনে হয় না মাঝে মাঝে এই হাসির মুখোশটা খুলে ফেলার চেয়ে ওটা পড়ে থাকা এই বেশি নিরাপদ? কারণ মুখোশ খুললে যে নগ্ন ক্ষতগুলো বেরিয়ে আসবে সেগুলোর দিকে তাকানোর সাহস কি কারো আছে? সবাই তো শুধু আলো খোঁজে, তোমার ভেতরের ওই অমাবস্যা রাতে কে লণ্ঠন হাতে হাঁটবে? মাঝে মাঝে তোমার এমন মনে হয় না যে তোমার এই হাসির শব্দের চেয়ে তোমার নীরবতা অনেক বেশি জোরালো? তুমি যখন হাসো তখন চারপাশের দেয়ালগুলো যেন পরিহাস করে। তারা জানে এই হাসির প্রতিটা কম্পন আসলে একটা ভাঙচুর হওয়া মনের আর্তনাদ। তুমি একাকিত্বের সাথে বন্দি করে নিয়েছো, অথচ মানুষের ভিড়ে গেলেই তোমার সেই পুরনো অভ্যাস খিলখিলিয়ে ওঠে। আসলে তুমি হাসো কারণ তুমি ভয় পাও। ভয় পাও যদি কেউ তোমার চোখের দিকে তাকিয়ে সত্যটা জেনে ফেলে। ভয় পাও যদি কেউ জিজ্ঞেস করে বসে আসলেই কি তুমি ভালো আছো। তখন হয়তো তোমার বাঁধ ভাঙার কান্না আর থামানো যাবে না, তাই তুমি নিজের চারপাশে এক দুর্ভেদ্য হাসির দেওয়াল তুলে রেখেছ। সেখানে তুমিই রাজার, তুমিই নিজের রাজপ্রাসাদে একা এক বন্দী। তুমি কি জানো
সবচেয়ে ভয়ঙ্কর রাতগুলো কেমন হয়? যখন তোমার ঘরবর্তী মানুষ থাকে অথচ তোমার মনে হয় তুমি মহাকাশের কোনো এক জনহীন প্রান্তরে ভাসছ। তখন তোমার হাসিটা শুধুমাত্র একটা পেশির সংকোচন ছাড়া আর কিছুই নয়। তোমার আত্মা তখন অন্য কোথাও চলে যায়, হয়তো কোনো হারানো দিনের স্মৃতিতে, নয়তো কোনো না পাওয়ার ভালোবাসার কবরে। তুমি তো সেই মানুষ যে আয়নায় নিজেকে দেখেও চিনতে পারো না। তোমার ভেতরকার সে ছোট্ট শিশুটা কবে যেন হারিয়ে গেছে, যে সামান্য আঘাতেই কেঁদে উঠত। এখন তুমি বড় হয়ে গেছো, এখন তুমি ক্ষত লুকাতে শিখে গেছো। এখন তোমার রক্ত ঝরলেও তুমি সেটাকে লাল রঙের আবির বলে চালিয়ে দাও। কি অদ্ভুত এক অভিনয়, তাই না? তোমার কি মাঝে মাঝে ইচ্ছে করে না এই মিথ্যে হাসিটার গলা টিপে ধরতে? ইচ্ছে করে না এক বিষম তপ্ত দুপুরে রাজপথে দাঁড়িয়ে চিৎকার করে বলতে, আমি আর পারছি না, আমার এই মিথ্যে সুখী হওয়ার নাটকে দম বন্ধ হয়ে আসছে? কিন্তু পরক্ষণেই তোমার ভেতরকার সেই যান্ত্রিক মানুষটা জেগে ওঠে। সে তোমার ঠোঁটের কোণ দুটোকে টেনে আবার উপরে তুলে দেয়। তুমি আবার পরিপাটি হয়ে ওঠো, আবার সে চেনা মানুষটা হয়ে ওঠো যাকে সবাই ভালোবাসে কিন্তু কেউ চেনে না। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছো তোমার এই হাসির দাম কত? এর দাম চুকোতে গিয়ে তুমি নিজের সত্তাটাকে বিকিয়ে দিয়েছো। প্রতিদিন সকালে যখন তুমি আয়নার সামনে দাঁড়িয়ে সেই চিরচেনা হাসিটা অনুশীলন করো, তখন তোমার ভেতরের আসল মানুষটা এক কোণে কুকুরে মরে থাকে। তুমি তাকে জল দাও না, তুমি তাকে আলো দাও না, তুমি শুধু চাও পৃথিবী তোমাকে সুখী দেখুক। অথচ পৃথিবী কি জানে তোমার ওই ঝকঝকে দাঁতের হাসির আড়ালে কতগুলো ভেঙে যাওয়া কাঁচের টুকরো লুকিয়ে আছে? একটু অসতর্ক হলেই ওগুলো তোমার ভেতরটা রক্তাক্ত করে দেয়। মাঝে মাঝে তোমার ইচ্ছে করে না সব ছেড়ে কোথাও পালিয়ে যেতে, এমন এক জায়গায় যেখানে হাসার কোনো বাধ্যবাধকতা নেই, যেখানে কেউ তোমাকে দেখে বলবে না, আরে তুমি এত চুপচাপ কেন? যেখানে তোমার দীর্ঘশ্বাসগুলোকে কেউ বিচার করবে না, কিন্তু তুমি জানো পালানোর কোনো পথ নেই, কারণ তুমি যেখানেই যাও তোমার ওই ছায়ার মতো হাসিটা তোমার সাথেই থাকে। ওটা তোমার বন্ধু নয়, ওটা তোমার অভিশাপ। তোমার কি মনে পড়ে শেষ কবে তুমি বুক চিরে প্রাণ খুলে কেঁদেছিলে? এমন কান্না যা তোমার বালিশ ভেজাবে না, বরং তোমার আত্মাকে ধুয়ে পরিষ্কার করে দেবে। হয়তো মনে পড়ে না, কারণ তুমি কাঁদতে ভুলে গেছো। অতিরিক্ত হাসতে হাসতে তোমার অশ্রুগ্রন্থিগুলো এখন পাথরের মতো শক্ত হয়ে গেছে। এখন তোমার চোখ দিয়ে জল পড়ে না, এখন তোমার বুকটা শুধু জলে, একটা নিভন্ত আগ্নেয়গিরির মতো, যা বাইরের শান্ত কিন্তু ভেতরে টকবক করছে তপ্ত লাভা। তুমি তো সেই মানুষ যে বিকেলের পড়ন্ত রোদে জানালার গ্রিল ধরে আকাশ দেখে। পাখিদের ওরা দেখে তোমার মনে হয় ওরা কত স্বাধীন, ওদের তো অন্তত মিথ্যে করে কিচিরমিচির করতে হয় না। আর তুমি তো নিজের খাঁচায় নিচে বন্দি। তোমার খাঁচার নাম সামাজিকতা, তোমার শিকলের নাম সবাই কি ভাববে। এই শিকল তোমাকে টেনে ধরে রাখে, তোমাকে মুক্ত হতে দেয় না। তুমি হাসো কারণ তুমি জানো এই সমাজে দুর্বলতার কোনো জায়গা নেই। তুমি যদি একবার ভেঙে পড়ো, মানুষ তোমাকে সহানুভূতির নামে কাঁটা দিয়ে বাঁধবে। তাই তুমি বীরের মতো সেই তপ্ত হাসির বর্ম পরে থাকো। সবাই ভাবে তুমি কত শক্তিশালী, অথচ তারা যদি জানতো একটা সামান্য পশমি সুতোর টানেও তোমার এই পুরো পৃথিবীটা তাসের ঘরের মতো ভেঙে যেতে পারে। আচ্ছা, একটা কথা বলবে, এই যে এত লোক, এত ভিড়, এত কোলাহল, এর মাঝেও কি তোমার মনে হয় না তুমি একাই এক দ্বীপের মতো ভাসছো? সবাই যখন তোমাকে ঘিরে ধরে হাসাহাসি করে, তখন কি তোমার ভেতরে এক বিষণ্ণ হাহাকার প্রতিধ্বনি হয় না? তুমি হাসো কারণ তোমার চোখের জল মোছানোর মতো কোনো বিশ্বস্ত হাত নেই। তুমি হাসো কারণ তুমি জানো তোমার এই কষ্টের গভীরতা মেপে দেখার মতো কোনো সমুদ্র নেই। আসলে তুমি মরে গেছো অনেক আগেই। এখন যা কিছু বেঁচে আছে তা হলো শুধুমাত্র একটা অভিনয়, একটা সুনিপুণ মঞ্চনাটক যার নাম সুখী জীবন। তোমার আত্মাটুকু কবে যেন এই কালচে অন্ধকারের অতলে তলিয়ে গেছে, আর তুমি এখন শুধু তার সমাধি পাহারা দিচ্ছ এই ঝলমলে হাসি দিয়ে। মাঝে মাঝে তোমার ইচ্ছে করে না কাউকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠতে, আর বলতে যে আমি আর পারছি না। কেউ কি নেই যে আমার এই মিথ্যে হাসিটা থামিয়ে দিয়ে বলবে, আমি জানি তুমি কতটা যন্ত্রণায় আছো? কিন্তু কেউ আসে না, কেউ কখনো আসে না। সবাই তোমার ওই সাজানো হাসিটাকেই ভালোবেসে যায়, তোমার রক্তাক্ত ক্ষতটাকে কেউ ছুঁতে চায় না। তোমার এই হাসির পেছনে আসলে এক অদ্ভুত প্রতিশোধ লুকিয়ে আছে। প্রতিশোধ নিজের ভাগ্যের ওপর, এই নিষ্ঠুর পৃথিবীর ওপর। তুমি হাসো যাতে আয়নায় নিজেকে দেখে অন্তত একবার মনে হয় যে তুমি হেরে যাওনি। কিন্তু দিন শেষে তুমি জানো তুমি কতটা পরাজিত, তুমি কতটা নিঃস্ব।
সবাই তোমাকে হাসতে দেখে ধন্য ধন্য করে, অথচ ঈশ্বর জানে প্রতিটা হাসির আড়ালে তুমি এক এক ফোঁটা রক্তক্ষরণ করো। তোমার এই হাসির শব্দগুলো আসলে এক একটা অস্ফুট আর্তনাদ। সবাই হাসছে, তুমিও হাসছো, কিন্তু তোমার ভেতরে যে মানুষটা আজ ধীরে ধীরে শেষ হয়ে গেল, তার জানাজা পড়ার মতো কি কেউ আছে? হয়তো নেই, কারণ এই পৃথিবী শুধু তোমার হাসিটাকেই চেনে। তোমার ওই বুক চেরা নীরব মৃত্যুটা দেখার সময় কারণ নেই।